এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। অ্যান্ড আজকে আমি দেখাবো আমি কি পেয়েছি আমার বার্থডেতে। এই ব্রেসলেটটা ফার্স্ট আমি আমার বার্থডেতে আমার এই ব্রেসলেটটা পেয়েছিলাম। এটা খুবই প্রিটি একটা ব্রেসলেট। আমি এই ক্যাপটা পেয়েছি অ্যাজ আ বার্থডে গিফট, বিকজ আমি মাউন্টেন সাইডে প্রচুর ট্রাভেল করি, তো ক্যাপ একটা নিডেড জিনিস। এই নেক পিসটা আমি পেয়েছি, আমার ফ্রেন্ড আমাকে শান্তিনিকেতন থেকে এনে দিয়েছে। এটা খুব প্রিটি। এই সোয়েটারটা আমি পেয়েছি। এই সোয়েটারটা প্রচুরই সফট, এত সফট সোয়েটার। অ্যান্ড এটা অনেক বেশি গরম হয় পরলে, অনেক বেশি খুব ঠান্ডা জায়গাতে গেলে এই সোয়েটারটা পরলে অনেক বেশি রিলিফ পাওয়া যায়। অ্যান্ড খুবই ভালো কোয়ালিটির এটা সোয়েটার। আমার তো ফার্স্ট দেখে ভেবেছিলাম পুরো তুলো লাগছিল পুরো সোয়েটারটা। আর এটা পেয়েছি, এটার মধ্যে আছে একটা ট্রেকিং শুজ। না, এতক্ষণ যে গিফটসগুলো দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে আমি প্রি বার্থডে গিফট পেয়েছিলাম। এখন যে গিফটসগুলো দেখাবো সেগুলো আমি পোস্ট বার্থডে গিফট পেয়েছি, অন দ্য ডে অফ মাই বার্থডে পেয়েছি। তো এই গিফটটা দিয়েছে আমাকে পৌশালি, অ্যান্ড এই গিফটটার মধ্যে আছে জাংকুকের ছবি। এত সুন্দর এটা, লাইক আমি লিটারালি এত গিফট পেয়েছি, এটা পুরো ভর্তি, এর মধ্যে গিফট পুরো ভর্তি গিফট রয়েছে এটার মধ্যে। এটা আমার একটা বন্ধু দিয়েছে আমাকে। এটা হচ্ছে একটা পেন্ডেন্ট আছে। ও, আমি এর জন্য কিনেছিলাম এই ওয়েস্ট চেনটা, যেটা আমি একদিনই পরেছিলাম গ্যাংটকে। কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আমি এই এই চেনটা, আমি রিস্ট চেনটা পেয়েছি। এগুলো হচ্ছে ঘড়ির সাথে পরে। এই ক্লাচারটা পেয়েছি, এই ইয়াররিংসটা পেয়েছি। এটা আমার খুব পছন্দ হয়েছে। এটাও একটা ব্রেসলেট, এটা খুব সুন্দর ব্রেসলেট। ভিডিওটা এটা খুব ট্রেন্ডি হয়েছিল, আর আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম দেখ কত সুন্দর ব্রেসলেট, অ্যান্ড ও রিমেম্বার করে এটা আমার জন্য কিনেছে। আই গট দিস, টানা, ও মাই গড। এগুলোকে কাশ্মীরি ব্যাঙ্গেলস বলে, আর হচ্ছে এখানে আছে কাঁচের ব্যাঙ্গেলস। এগুলো একসাথে পরে, অ্যান্ড কালারটা এত বেশি প্রিটি কালার। আমি যেহেতু বই পড়তে ভালোবাসি, আমি দুটো বই পেয়েছি। ফার্স্ট হচ্ছে এই বইটা, হিডেন হিন্দু, অ্যান্ড ও গড, আমি এই বইটা পেয়েছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই বইটা কেনার, লাইক লিটারালি আমার ফেভারিট অথরের বই এটা। অ্যান্ড আমি সবাইকে বলে বেড়াতাম ভাই এই বইটা আমাকে কিনতে হবে কিনতে হবে। অ্যান্ড ইভেন আমি কিছুজনকে বলেওছিলাম ভাই ধার দে আমাকে, আমি ওটা পড়বো। লিটারালি আমাকে এই বইটা গিফট দেওয়া হয়েছে। অ্যান্ড এই বইটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম, ভাই কেউ আমাকে একটা গিফট করবে। আই নেভার থট ইন মাই লাইফ, লাইক ওয়াও মাই গুডনেস। আমি খুবই হ্যাপি হয়ে গেছি, লিটারালি খুব হ্যাপি হয়ে গেছি যে কেউ আমার জন্য এতটা ভেবেছে অ্যান্ড আমাকে এই বইটা গিফট করে যায়। থ্যাংক ইউ, যে গিফট করে যায় তাকে অনেক অনেক থ্যাংক ইউ বললেও কম হয়ে যাবে ভাই। এই কাপটা চাই পাগলুর জন্য এই কাপটা দিয়েছে। অ্যান্ড আই এম ভেরি হ্যাপি যে কেউ আমার জন্য এতটা মনে রেখেছে অ্যান্ড আমাকে চা খাওয়ার জন্য এটা কাপ দিয়েছে সেরামিকের। অ্যান্ড এই বোলটা ওটস খাওয়ার জন্য ম্যাচিং ম্যাচিং। কিনেছিলাম পেন্ডেন্টটা নিজের জন্য বার্থডেতে পরবো বলে, গ্যাংটক থেকে কিনেছিলাম। আমি এই ক্লিপটা কিনেছিলাম নিজের জন্য গ্যাংটক থেকে, অ্যান্ড এটা কিনেছিলাম আমি গ্যাংটক থেকে। এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন, প্রিন্টেস্টি ডেকোরেশন পুরো। জাস্ট লুক এট দিস। আমার এখনো পুরোটা পড়া হয়নি, বাট আমি এগুলো পরবো, আজকেই পরবো। তো ফর থ্যাংক ইউ ফর রাইটিং দিস, অ্যান্ড নিজের ব্যস্ততম জীবন থেকে এতটা সময় বার করে আমার জন্য এত কিছু লেখা, এতগুলো ফটো বার করে এত সুন্দরভাবে সাজিয়ে যে জিনিসটা লেখা, এটা এটা অনেক বেশি। আমি এতগুলো গিফট পেয়েছি, তার মধ্যে সব থেকে বলবো যে এই যে হ্যান্ড রিটেন লেটার্সগুলো আমি পেয়েছি, এগুলো আমার কাছে প্রাইসলেস। অ্যান্ড এগুলোই বেস্ট গিফট আমি পেয়েছি আমি বলবো। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ,
থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ বললেও কম পড়ে যাবে আমি জানি। তো কত সুন্দর, কতগুলো ফ্লাওয়ার্স আছে। যেহেতু আমি ফ্লাওয়ার্স পছন্দ করি, জানি এতগুলো ফ্লাওয়ার্স আমি পেয়েছিলাম একটা ফ্লাওয়ার বুকে। এবার যেহেতু ওইভাবে রেখে দেওয়া যাবে না, তাই জন্য আমি ওটাকে জলে রেখে দিয়েছি। আমার বাড়িতে বাসও নেই যে তার মধ্যে রেখে দেবো, না অ্যাস্থেটিক ভাবে লাগবে জিনিসটা। বাট আমার মনে হয় এখন কেনা উচিত, বিকজ মাঝে মাঝে ফুল কিনে আনি। তো এতগুলো গোলাপ দিয়েছে হবে। নিউ ইয়ারের থেকে আমার বার্থডেতে বেশি ভয় লাগতো। অ্যান্ড আমার মনে হয় 5টা বছর খুব খারাপ কেটেছে আমার বার্থডে। অ্যান্ড 5 বছর পরে এই প্রথম এই একটা বার্থডে, যেটা আমার মনে হয় আমি আমার 21 বছরের জীবনে আমার সব থেকে ভালো বার্থডে বোধহয় এই বছর কেটেছে। অ্যান্ড সেটা শুধু একমাত্র যারা আমার সারাউন্ডিংসে আছে তাদের জন্যই কেটেছে। তারা তাদের এফোর্টস, তাদের ইকুয়াল এফোর্টস, তাদের ভালোবাসা। অ্যান্ড আমি এত তাদেরকে লাইক আমি এত ক্যাওটিক হওয়া সত্ত্বেও তারা যে আমার পাশে থেকে গেছে, তারা আমাকে এত ভালোবেসেছে, তাই জন্যই এতটা সুন্দর বার্থডে, সুন্দর মুহূর্ত আমি কাটাতে পেরেছি। অ্যান্ড যারা আমাকে উইশ করেছে সবাইকে থ্যাংক ইউ। অ্যান্ড অনেকে আমাকে অনেক ভালো ভালো জিনিস লিখেছিল আমি ট্রিপে যাওয়ার জন্য, এরকম মেয়ে হয়ে এরকম ট্রিপে চলে যাই, এর জন্য অনেকে ভালো ভালো উইশ করেছিল আমাকে। অ্যান্ড তারা যখন বলে তারা আমার মতো হতে চায়, জিনিসটা আমার খুব ভালো লাগে শুনে, যে লোকজন আমার থেকে ইন্সপায়ার্ড হচ্ছে। এই জিনিসটা ভালো লাগে। And আমারও ভালো লাগে যে আমি আমার মতো মানুষজনদেরকে ইন্সপায়ার করতে পারছি। অ্যান্ড থ্যাংক ইউ গাইজ ফর অল দিস লাভ অ্যান্ড অল দিস সাপোর্ট। কারণ আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমি যে সাপোর্টটা পেয়েছি, তার জন্যই আজকে আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটায় আমি দাঁড়াতে পেরেছি। কারণ সোশ্যাল মিডিয়ার মানুষজন আমার ওপর বিশ্বাস রেখেছিল যখন আমি নিজের মধ্যে বিশ্বাস রাখিনি। অ্যান্ড আই এম ভেরি গ্রেটফুল টু হ্যাভ ইউ অল, অ্যান্ড থ্যাংক ইউ, and thanks for watching this vlog as well, and see you in the next vlog.